হ্যালো গাইস, আজকের ভিডিওতে দেখাচ্ছি কিভাবে একটি পুরানো খারাপ এলইডি বাল্বকে বাড়িতে সহজে রিপেয়ারিং করতে পারবে তোমরা। তো সবারই প্রথমে বাল্বটাকে আমরা উপরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ এই একটি বাল্ব কেটে গেছে। তো একটি স্ক্রু ড্রাইভারের সাহায্যে এটাকে তুলে নিতে হবে। দেখছো আমি ভালো করে এটাকে তুলে নিয়েছি। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবে। আর তোমার কোন গ্রামে বাড়ি সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি এখানে পেস্ট লাগাচ্ছি। তো এটা লাগানোর পরে আমি এটাকে সোল্ডিং করে দেবো। দেখতে পাচ্ছ এবার সোল্ডিং করছি আমি। সোল্ডিং করা হয়ে গেলে তোমাদেরকে বাল্বটা জ্বালিয়ে দেখাচ্ছি। দেখো জ্বলছে, রিপেয়ার হয়ে গেলো। তো বাড়িতে সহজে রিপেয়ারিং করতে পারো।